ওয়েলকাম টু দিদি রান্নাঘর চ্যানেল। আটা ও নারকেল দিয়ে এক ধরনের পিঠা বানাবো, যেটা খেতে খুবই ভালো লাগবে এবং বাড়ির বাচ্চারা চেয়ে খাবে। তো দেখো, সেই জন্য আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর নিচ্ছি 1 কাপ আটা। তোমরা চাইলে ময়দা দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারো, কিন্তু আমি আজ আটা দিয়েই তৈরি করব। আটা দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। স্বাদ মতো দিচ্ছি লবণ। লবণটা মিশিয়ে অল্প অল্প পরিমাণে জল দিয়ে, যেমন আমরা রুটি তৈরি করি সেরকম একটা মিডিয়াম শক্ত ডো তৈরি করে নেব। আটাটা আমি চেলে নিয়েছি। আটা বা ময়দা যা দিয়েই পিঠা বানানো হোক, অবশ্যই চেলে নিতে হবে। আমি 5 থেকে 6 মিনিট সময় নিয়ে এইভাবে চেপে চেপে একদম মসৃণ করে মাখিয়ে নিয়েছি। তো ডোটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা ওভেনেই করব, তাই ওভেনটা জ্বালিয়ে নিচ্ছি। ওভেনে একটা কড়াই বসিয়ে কোরানো নারকেলটা দিয়ে দিচ্ছি। 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। বেশি মিষ্টি পছন্দ করলে 1 কাপও দেওয়া যেতে পারে। 1 কাপ দিয়ে দিচ্ছি জল। জলের পরিবর্তে তোমরা দুধও ব্যবহার করতে পারো। এবার মিডিয়াম আছে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে নারকেল চিনিটাকে নেড়ে চেড়ে নেব। আটার থেকে অল্প অল্প ড্রো নিয়ে পাতলা করে রুটি তৈরি করে নেব। যেমন আমরা রুটি বেলি সেইভাবে বেলে নিতে হবে। চাইলে শুকনো আটা দিয়েও বেলতে পারো, আবার চাইলে সামান্য তেল দিয়েও বেলতে পারো। দেখো, বড় একটা রুটি করে নিয়েছি। এবার এইভাবে একটা গ্লাস দিয়ে ছাপ কেটে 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 নেব। আবার চাইলে ছোট ছোট করেও রুটি করতে পারো। 2টা ছোট এলাচ 2 টুকরো করে দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচটা লো করে আরো 2 মিনিট এইভাবেই নেড়ে চেড়ে নেব। টোটাল 6 মিনিট নারকেল চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নিয়েছি। তো পুরটা তৈরি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর সাথে কিছু ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারো। নারকেলের পুরটা মাখা মাখাই রাখতে হবে, যেন একদম ঝরঝরে না হয়ে যায়। ঠান্ডা হতে হতে বাকি রুটিগুলো একইভাবে ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। দেখো, আমার আরো রুটি তৈরি করা হয়ে গেল। একইভাবে সবগুলো রুটি তৈরি করে নেব। দেখো, ছোট ছোট করে রুটিগুলো তৈরি করে নিয়েছি। এবার পিঠাটা বানিয়ে নেব। অল্প অল্প করে পুর দিয়ে দেব। যত বড় পিঠা হবে ঠিক ততটাই বুঝে পুর দিতে হবে। তো আমার ছোট পিঠা, তাই 1 টেবিল চামচ পরিমাণ পুর দিয়ে দিয়েছি। এবার যেমন আমরা পুলি পিঠা তৈরি করি ঠিক সেইভাবে তৈরি করে নেব। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবে, একদম সহজ। দেখো, আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। একইভাবে আমি আরো একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। চেপে লম্বাটে করে দিতে হবে, তারপর পিঠাটা তৈরি করতে হবে। পিঠা তৈরি করা হয়ে গেছে। একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব। হয়ে যায়। এই পিঠাটা তৈরি করলে আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে যাবে। তো দেখো, সবগুলো পিঠা আমার সাজ দিয়ে তৈরি করা হয়ে গেছে। পিঠাগুলো ভেজে নেব, সেই জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি আন্দাজ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সরষের তেলেও ভাজতে পারো। তো আমি 250 গ্রাম পরিমাণ সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল থেকে ধোঁয়া বেরিয়ে আসছে, তার মানে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেলে ওভেন বা উনানের আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে নিতে হবে। চাইলে লো আঁচেও ভাজতে পারো, হাই আঁচে ভাজা যাবে না। হাই আঁচে ভাজলে পিঠাগুলো উপর দিয়ে পুড়ে যাবে, ভেতরে ভাজা হবে না। এবার গরম তেলে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। প্রথম 2 মিনিট পরে প্রথমবার উল্টে, পরে 1 মিনিট পরে পরে টোটাল 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ভালোভাবে 2 দিকে উল্টে পাল্টে লালচে কালার করে পিঠাগুলোকে ভেজে নেব। আবারও 1 মিনিট পরে পিঠাগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। দেখো, পিঠাগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। আরও 2 মিনিট এইভাবেই উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। তো টোটাল 8 মিনিট সময় নিয়ে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েছি। একটু লাল লাল হবে। তো
তো এখন তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। দেখো পিঠাগুলো দেখতে কত সুন্দর লাগছে, গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আবার তোমরা চাইলে এই পিঠাগুলোকে দুধ ফুটিয়ে দুধের সাথে একটু চিনি মিশিয়েও তারপরে সেই দুধে ডুবিয়ে রেখেও খেতে পারো, আবার চাইলে সুগার সিরাপ তৈরি করেও খেতে পারো। তো দেখো আমার মেয়ে গরম গরম পিঠা খাওয়া শুরু করে দিয়েছে। আমার মেয়ে এই পিঠাগুলো খেতে ভীষণ ভালোবাসে। একইভাবে ভেজে নামিয়ে নেব। দেখ আমার পিসিও খাচ্ছে, আর এদিকে গরম গরম পিঠা ভাজা হচ্ছে। দেখো আমার ছোট্ট পিসি পিঠা খাওয়ার জন্য দে দে বলছে, ভাবছে আবার গরম কিনা। এটুকু ছোট তাও বোঝে গরম। খাও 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 পিসিমণি, ঠান্ডা হয়ে গেছে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি। ভাজা হতে হতে গরম গরম পিঠা প্রায় শেষের দিকে। তো এই ছিল আজকের রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করো। খেতে কেমন হয় কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই।